আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর দেখেন, আমাদের ট্রলারের কাছে একটা ছোটো ট্রলার আসছে। তো সে মানে আমাদের সাথে রশি দিয়ে বেঁধে আছে। তাদের একটু সমস্যা হয়েছিল। সমস্যাটা বলতে তাদের তারা একদিন যাবৎ না খেয়েছিল। তাদের হলুদ ছিল না, হলুদ মরিচ ছিল না। এই কারণে তারা একটা প্রায় দুই বেলা না খেয়েছিল। তারপর আমাদের কাছে আসছে, আমরা তাদেরকে হেল্প করছি। দেখেন, নদীর নিরল না, একবারে ঠান্ডা আছে, কিন্তু তারপরেও চলাটা কীভাবে চলতেছে, যেহেতু ছোট এই কারণে। আর ওই একটা সাগরে যায় যে একটা ট্রলার, সে আইসে ওখানে আমাদের পাশেই নোঙর করছে। আর ওই ট্রলারটা আসতেছে এই ট্রলারটার কাছে, এটার কাছে। দেখেন কিভাবে নড়তেছে ট্রলারটা। দেখেন, একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এখানে আমাদের মামা, সে জালের কাজ করতেছে, নতুন জাল যেভাবে ফিটিং করা হয়, তো সে সেটা করতেছে। জাল আমাদের কিছু জাল পূরণ হয়ে গেছে, তো ওই জালটা আনা হয়েছে। আনার পরে এখন সে ফিটিং করতেছে। সামনে ডেকেও জাল ফিটিং করতেছে লোক আছে। আর আমি ফাঁকে আপনাদের একটা ভিডিও বানাইলাম। ওই ট্রলারটার কাছে যাওয়ার কথা ছিল, তো সে যায় নাই। আমাদের জালের উপর দিয়ে যাওয়া ধরছিল, তো তাকে সরিয়ে দেওয়া হয়েছে। এখন সে এই যাচ্ছে একবার আমাদের পাশ ঘেঁষে, আমাদের কাছ থেকেই যাচ্ছে। দেখেন, এই যে ইঞ্জিল না যেন দানব। দেখেন কত বড় ট্রলার। আজকে খুবই আকাশটা মেঘাচ্ছন্ন। গতকালকে থেকে বিগত প্রায় দুই তিন দিন, গত 2-3 দিন ছিল খুব রৌদ্র। তাপমাত্রা এতটাই বৃদ্ধি ছিল যে নদীর ভিতরে থাকাটা খুবই মুশকিল ছিল। আর আজকে বিশেষ করে মেঘাচ্ছন্ন আছে এবং কিছুটা হালকা হালকা হাওয়াও আছে। তো মোটামুটি পরিবেশটা মোটামুটি ভালোই আছে, গরম ভাবটা খুব কম আছে। আর যাই হোক, বিশেষ করে ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো যে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। আমি ওই রকমের ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা আমাকে একটু উৎসাহিত করবেন, বাট আমাকে আপনারা জানাবেন যে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান। আমি চেষ্টা করব, বাকিটা আল্লাহর হাতে, কিন্তু আমি চেষ্টা করব আপনাদের ওই রকমের ভিডিও দেওয়ার। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি এখানেই ভিডিওটা শেষ করছি। আমার শরীরটা মোটামুটি একটু ভালো যাচ্ছে না, সবাই দোয়া করবেন আমার জন্য। আর সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, তো লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।